মহিউদ্দিন খান আলমগীর। ঠাকুরগাঁয়ে হয়ে গেল এসিআই মোটরসের গ্র্যান্ড ট্রাক্টর ডেলিভারি উৎসব। এসিআই মোটরস কর্তৃপক্ষ জানায় দেশের 1/3 জমি চাষের সাথে সরাসরি যুক্ত সোনালিকা ট্রাক্টর বর্তমানে সর্বাধিক বিক্রিত ট্রাক্টর ব্র্যান্ড। সেরা সার্ভিস, সেরা নেটওয়ার্ক আর সেরা গুণগত মান নিশ্চিত করে সর্বদা নতুন কৃষি উদ্যোক্তা তৈরিতে বিশেষ ভূমিকা রাখছে তাদের কোম্পানি। সম্প্রতি আয়োজিত এসিআই মোটরসের এই উৎসবে একক জায়গা থেকে সোনালিকা ট্রাক্টরের 100 ইউনিট ডেলিভারি করা হয়। এছাড়া অনুষ্ঠানে ট্রাক্টর দিয়ে তৈরি সবচেয়ে বড় সোনালিকা লোগো তৈরির রেকর্ড করা হয়। অনুষ্ঠানটি উদ্বোধন করেন এসিআই মোটরসের ডিরেক্টর সেলস আজম আলী। হ্যালোইন মানেই একটি অন্যরকম উৎসব। এদিন নাকি